আরে আরে দিদা ওখানে কি খুঁজছে? প্রায় অনেকদিন বাদে দিদা আজ আমাদের বাড়িতে এসেছে। দিদা আসতে না আসতেই খোঁজ করছে লাল আলুর গাছগুলো কেমন হয়েছে। আসলে আগের বার যখন দিদা আমাদের বাড়িতে এসেছিল তখন কয়েকটা লাল আলুর গাছ লাগিয়ে দিয়ে গিয়েছিল, আর সেই গাছগুলোর কথা দিদার এখনো মনে রয়েছে। তাই এসেই জিজ্ঞাসা করছিল গাছগুলো কেমন হয়েছে। তখন দুপুরবেলা ছিল বলে গাছগুলো দেখতে আর নিয়ে আসিনি। তাই বিকেল হতে না হতে দিদাকে নিয়ে চলে এসেছি গাছগুলো কেমন হয়েছে দেখার জন্য। দিদাকে গাছগুলো দেখাতে এসে দেখি কয়েকটা লাল আলু ধরেছে, সেগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। তাই এই ছোট পাসনিটা নিয়ে এসে আলুগুলোকে তেড়ে নিলাম। জানো তো প্রত্যেক দিনই গাছগুলোতে জল দিতে আসি, কিন্তু কখনো খেয়ালই করিনি গাছগুলোতে আলু ধরেছে বলে। দেখেছো আলুগুলোকে তাড়তে না তাড়তে বোন এগুলোকে ধুয়ে নিয়েও চলে এসেছে। তারপর আলুগুলোকে ছোট ছোট করে কেটে সবাই মিলে মজা করে খেলাম। আলুগুলো খেতে কিন্তু দারুণ ছিল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো আসি, টাটা।